ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ ভাগবত পাঠ, দ্বাবিংশ অধ্যায়। দেবা গর্ভে বিষ্ণুর আবির্ভাব এবং ব্রহ্ম কর্তৃক দম্পতিকে অভয় প্রদান। মৈত্রেয় কহেন, শুনো বিদুর সুজন, করিলা কর্দম যাহা মহাতপধন। একে তো প্রেমিকা নারী এক আত্মা হয়, মন দুঃখে নিপীড়িতা হিরি মহাশয়। বজ্র সম অনুতাপ লাগিল তাহায়, অস্থির কদ্দম তাহে হইলা দয়ায়। প্রেয়সিরে অনুতপ্ত হিরি ঋষিবর, করুণা মনেতে লয়ে অত্যন্ত কাতর। কহেন কামিনী প্রতি অভয় বচন, কেন প্রিয়ে হও এত দুঃখেতে মগন। যার আমি স্বামী সতী তুমি যার নারী, সে কি কবু হয় প্রিয়ে মুক্তির ভিখারি। রাজার কুমারী তুমি প্রাণ সম মম, দুর্ভাগ্য হইবে কিছু না বুঝি মরম। পত্নীরে আশ্বাসী তবে বলে মুনিবর, বৃথা খেতে পূর্ণ নাহি করিবে অন্তর। পরম পুরুষ কৃষ্ণ প্রভু নারায়ণ, তোমার গর্ভেতে জন্ম করিবে গ্রহণ। শ্রদ্ধা সহকারে কর ঈশ্বর অর্চনা, প্রসন্ন হইবে তাহে শ্রীমধুসূদন। প্রসন্ন হইয়া ধর সদা শুক্ল বেশ, করিবেন তব গর্ভে শ্রীকৃষ্ণ প্রবেশ। কাল অবশ্য ক্রমে বিভু হইয়া প্রকাশ, ব্রহ্মা উপদেশ তব পুরাবেন আস। কহি ঋষি তবে হয়েন সুস্থির, আনন্দে হয়েন সতী তখনও অধীর। স্বামীর আদেশে সতী তব করে তপাচার, সেবেন বৈষ্ণুরে সদা পূজ্য ব্যবহার। এক মন তপধন তোষেন কামিনী, অন্য নাহি দৃষ্টি আশা বিনা চিন্তামণি। হেন তপস্যায় তুষ্ট হয়ে নারায়ণ, প্রভু আসি তার গর্ভে করেন গমন। কর্দম ঔরস বলে সতীর উদরে, বিষ্ণুর আবেশ হইল অদ্ভুত বিচারে। কাষ্ঠ মধ্যে অগ্নি যথা নহে প্রকাশন, দেবাহুতি গর্ভে তথা শ্রীমধুসূদন। দেবাহুতি গর্ভে যবে প্রবেশন হরি, আসিল দেবতা যত স্বর্গ বিদ্যাধরী। দুন্দুবি বাজিল ঘন পুষ্প বরুষিল, হরিযশ গাথা যত গন্ধর্ব গাহিল। আনন্দে নাচিল যত বিদ্যাধরীগণ, সুপ্রসন্ন চতুর্দিক হইল তখন। দূর হল অলক্ষণ মঙ্গল প্রকাশ, আনন্দেতে সুরনর করয় উল্লাস। এত জানি মনে মনে কমল আসন, ঋষিগণ সহজান পুত্রের ভবন। সরস্বতী নদী তীরে কর্দম কুটির, মনোরম উপবন পুষ্পের প্রাচীর। তাই মধ্যে প্রজাপতি লয়ে ঋষিগণ, নিজ পুত্র কর্দমের দিলা দর্শন। পিতার হিরিয়া যত মুনীন্দ্র বেষ্টিত, কর্দমে চিরদেশ হইল নমিত। দেবাহুতি দেবগণে নিহারি নয়নে, প্রণমেন সকলের ভক্তিযুক্ত মনে। পুত্রের অভয় দিয়া কহেন ব্রাহ্মণ, ধন্য পুত্র আমি তোমা করিনু সৃজন। বিধান করিনু আমি সৃজিয়া তোমারে, করহ প্রজার সৃষ্টি তুমি এইবারে। মম আজ্ঞা শুনিবা আশা করি অঙ্গীকার, প্রজা লাগি করিতেছ তপ ব্যবহার। পিতা আমি পুত্র তুমি হয়েছ সুজন, আশীর্বাদ করে তোমা সদা মম মন। গুরুবাক্য সদা যে করে লাভ যে পালন, গুরুর শুশ্রূষা সেই করে অনুক্ষণ। পিতৃ আজ্ঞা পালনেতে পুত্র বড় হয়, পুত্রের কর্তব্য ইহা সকল সময়। কন্যা হোক তব সতী পতিপরায়ণা, বিভা দিয়া সকলের পুরাও বাসনা। ঋষি সহ ভাসে হোক বংশের বিস্তার, তব পুণ্য ফলে হোক বিশ্ব উপকার। আর এক কথা বৎস করহ শ্রবণ, তোমার ঔরসে জন্ম লবে নারায়ণ। তব পত্নী উদরেতে করি প্রবেশন, রহিছেন মহাবিষ্ণু মায়ার সেবন। ইনি হন আদ্যাদেব সকলের সার, শঙ্খতত্ত্ব কহিবেন করিয়া বিচার। আরাধন করি বৎস নিজ তপ বলে, রহিয়াছ হেন পুত্র ভক্তিরূপ ছলে। কর্দমে তুষিয়া ব্রহ্মা আনন্দেতে অতি, কহিলেন সুমধুরে দেবাহুতি প্রতি। মনুর কুমারী তুমি সম্পর্কে না তিনি, ধন্য গর্ভ ধরিয়াছ তুমি হে কামিনী। পদ্ম পলাশের সম তার দুনয়ন, শঙ্খ চক্র গদা শোভন। সেই জন ইনি হন যিনি হন মায়ার উপধরে, প্রবেশ করেন সতী তোমারও উদরে। জ্ঞান ও বিজ্ঞান রূপ হতেছ ইহার, এইভাবে ঘুচাবেন যত কর্মভার। বাসনাতে জীব যত জন্মায় সংশয়, তত্ত্বরূপে করিবেন নষ্ট সমুদয়। সিদ্ধগণ অতীশ্বর সাংখ্যের দেবতা, সর্বসিদ্ধ ইনি হন মনুর বারতা। সকলের মনোদুঃখ করি পরে নাশ, কপিল নামেতে ইনি হবেন প্রকাশ।
ধন্যা নারী তুমি সতী করি আরাধন, পাইলে বিষ্ণুর নিজ সন্তান মতন। দম্পতির আশীর্বাদ করিলা আপনি, আশ্বাস করিয়া সবে আনন্দিত মনে। করিলেন প্রজাপতি হাসে আরোহণ, হংসে আরোহণ। অনকাদি মুনিগণ সঙ্গীতে তাহার, চলিলেন একে একে স্বর্গের মাঝার। এই থেকে কহিয়া তবে মৈত্রের সুজন, কহিলেন শুভ কথা অপূর্ব বচন। সুবোধ রচিল গীত হরি কথা সার, কপিলের জন্ম কথা মহাজ্ঞানধার। ইতি দেবাহুতির গর্ভে বিষ্ণুর আবির্ভাব, ও ব্রহ্মা কর্তৃক দম্পতিকে আশীর্বাদ। কর্দম কন্যার পরিণয়, কপিলের জন্ম, কর্দমের বনে গমন। সুত কহে শুনো শুনো সৌনক সুজন, ভাগবত সুধাবাণী সুখের বচন। যা কহেন সুখদেব পরীক্ষিত পাশ, শুনিলে বারিত হয় সংসারের আশ। পাণ্ডবে কহেনে তবে সুখ যোগীবর, বিদুরে যখন মৈত্র শ্রবণে সুন্দর। মৈত্রগণ সম্বোধিয়া বিদুরের পতি, শুন কপিলের জন্ম গৌরব সন্ততি। কর্দম বিদায় দিয়া কমল আসন, আশ্রমেতে পুনরায় করেন গমন। তথা উপস্থিত ছিল নব ঋষিবর, সর্বগুণযুক্ত সবে চন প্রভাকর। ব্রহ্মার বচন মনে হইল উদয়, কন্যাদান মহর্ষিতে উচিত নিশ্চয়। কর্দম করিয়া মনে হেনপন স্থির, কহিলেন ঋষিগণে বচন গভীর। নবঋষি সমগুণে হও সর্বশ্রেষ্ঠ, নাহিবাই বিচারিয়া কে কাহার জ্যেষ্ঠ। সৃজিলা কমলজনী তোমা সবাকার, যাহাতে সৃষ্টির হয় সৃজন বিস্তার। নারী নাহি বলে প্রজা জীবিকা মনে, সেই হেতু স্থির আছে প্রজা লাগি মনে। কহিলেন ব্রহ্মা মরে করিয়া নিশ্চয়, নব নব কন্যা ঋষি উপযুক্ত হয়। দেখিতে সুন্দরী নবনবীন যৌবন, কুলে শিলে মম কন্যা পবিত্র যেমন। তার আজ্ঞা মতে আমি করিয়া ভাবিয়াছি মনে, নিব নয় কন্যাদান সবার চরণে। হেন কথা শুনো তবে নব ঋষিগণ, সাধ সদবাদ তবে করেরি সর্বক্ষণ। সম্পত্তি পাইয়া তবে ব্রহ্মার তনয়, কন্যাদান করিলেন দেখিয়া সময়। করা নামে শ্রেষ্ঠ কন্যা মরিচির দিল, অনুসুয়া নামে কন্যা অত্রি যে লোভিল। অঙ্গিরা লইল শ্রদ্ধানন্দের সহ, অবির্ভু পুলস্তলন গতি যে পুলহ। খ্যাতিরে লোভিলা ভৃগু ক্রতু ভ্রিয়া সতী, বশিষ্ঠ লইলা পরে নারী অরুন্ধতী। অথর্ব লইলা শান্তি আনন্দিত মন, নয় ঋষি নয় কন্যা করিলা গ্রহণ। দ্বারালয় ঋষিগণ করিল গমন, স্বামী লাভে কন্যাগণ হন হৃষ্টমন। দেবাহুতি পূর্ণ গর্ভ হইলেন ক্রমে, সৌভাগ্য চকরিয়া আসে শশিকলা না ক্রমে। নিতম্ব হইল গুরু উদর বহির, সদর্ভ কদলী যেন বায়ুতে গম্ভীর। উদমানে দেবাহুতি করেন শরণ, একমাত্র বশিষ্ঠ বিষ্ণুর দেবশ্রেষ্ঠ বিষ্ণুর চরণ। এক একে 10 মাস হইল বিগত, কর্দম পত্নীর তুষ্টি সাধনে নিরত। পত্নী পতির যতনে সতী ভুলিলা যাতনা, শুভযোগী হল ক্রমে প্রসব বেদনা। উদিল মঙ্গল গ্রহ ধরা শান্তিময়, বহিল মলয় মৃদু অতি মৃদু সুখময়। বাজিল দুন্দুভি বিশ্বে আনন্দ প্রকাশ, ভূমিষ্ঠ হলেন হরি ত্যাজি গর্ভবাস। সন্তানের রূপে আলো চারিদিক হয়, ঋষিগণ করে তব সদা শ্রুতিময়। সন্তানে হিরিয়া সতী ভুলিল যাতনা, করিয়া কোলেতে শিশু আনন্দে মগনা। ব্রহ্মবাক্য কর্দমের হইল শরণ, প্রাণ জননীর প্রাণের সম করেন পালন। ক্রমে শিশু সুবর্ধিত শশী সম হয়, শরতের চন্দ্র যেন নবরেখাময়। রাখিল কপিল নাম কর্দম সুজন, ভক্তিভাবে পুত্র পিতা করয়ে পূজন। ক্রমেতে হইল শিশু শোভিত যৌবন, বনবাসে ঋষি ইচ্ছা করিলেন মন। সন্ন্যাসী করিয়া ইচ্ছা আপন হৃদয়ে, পুত্রের সদনে যান ভক্তিযুক্ত হয়ে। কর্দম কহেন পুত্রে করিয়া প্রণতি, ও মম সে আত্মজয় তব পদে মতি। মহাত্মজ তুমি শিশু জনক সবার, কি জানে তোমার মায়া তুমি এ সংসার। কি জানে মহিমা তব কিবা সুবিচার, পাপীগণে নাহি তেজ করহ উদ্ধার। পাপীর উদ্ধার জন্য মহিমায়মন, তব লাগি সমাধিতে মগ্ন যোগীগণ।
হ্যাঁ যেন ধন তুমি মম হইলে কুমার, ভক্তির সাধিতে কার্য তব অবতার। পবিত্র জন মম মম আর যোগ বল, তনয় হইয়া মম বুলালে কেবল। তব আগমনে মম শ্রেষ্ঠ হল মান, জনক জননী উভে হই পরিত্রাণ। বড় পুণ্য বলে তব দর্শন পাই, ইচ্ছা করে একদণ্ড ছাড়িয়া না যায়। কিন্তু মম মনোবাঞ্ছা শুনহ কুমার, করিব সন্ন্যাস হইবে প্রতিজ্ঞা আমার। অন্তর্যামী হও তুমি কি করিব বল, না কি না জানো তুমি দেব ছহ জন হোকে সকল। সৃজন করিয়া পিতা কহিল আমায়, করহ বর্ধন সৃষ্টি খুঁজিয়া প্রজায়। সেই আজ্ঞা পালিবারে ভুজি নারায়ণ, পাইলাম মনুকন্যা কামিনী রতন। বিবাহকালে করিলাম মনুকা সেপন, জন্মায় সন্তান পূর্ব কোনো প্রবেশিব মন। সন্তান ও সন্ন্যাস করিব সধা তথা নিঃসঙ্গ হইয়া, শ্রীহরির পাদ পদ্ম হৃদয়ে রাখিয়া। পূর্ণ হলো এতকালে সেপন আমার, দাও আজ্ঞা যাই বলি বলি যোগাচার। আমার ঔরসে দেব হইয়া কুমার, জননীর ক্ষেত যত ঘুচালে সংসার। জানিয়া আছি ব্রহ্ম মুখে তুমি নারায়ণ, বিস্তারিত জ্ঞান পদ জন্ম লও ধন। তোমার লাগিয়া পুত্র করিব সন্ন্যাস, অনুমতি করমরি করি বনবাস। জননী রহিল ঘরে তোমার পালনে, সেই বিধি কর হরি তব যাহা মনে। এদেক কহিয়া ঋষি হইলেন স্থির, কপিল কহিল তবে বচন গভীর। জানিয়াছ সত্য পিতা মম পরিচয়, আমি নিত্য নারায়ণ জগতে নিশ্চয়। যে রূপে করিব আমি সেজনের প্রচার, সেইভাবে করিয়াছি এই দেবভার। তব জ্ঞান লাগি কিছু দিব পরিচয়, মরে না জেনি বনে পিতা যাও নিশ্চয়। যে জন মুক্তির ইচ্ছা করে মনে মনে, যাহাতে সবার হয় আত্মার বন্ধনে। সেই ছয় কোশি দেহি মম জন্ম হয়, এই জন্মে মম কার্য দেখো মহাশয়। না হারিলে মরে যত মুনি যোগীগণ, মুগ্ধ হয়ে নাকি পায় মুক্তির রতন। যাহাতে আত্মজ্ঞান হয় সুনিশ্চয়, হইব যে জন শান্ত হবে মহাশয়। কাল অবশ্যই এই জ্ঞান হইয়াছে হত, প্রকাশিত সেই বস্তু মম মন মত। সেই কার্য করিবারে জন্ম আমার, আমারে জানিয়া মুনি কর যোগাচার। আমারে করিবে দান যত কর্ম ফল, তবে উপাসনা তব হইবে সফল। পরমাত্মা আমি হই জগত আশ্রয়, সব প্রকাশ রূপ মম হের মহাশয়। সবার আত্মাতে আমি সদা করিবাস, দেখো মনি নিজ আত্মা আমাতে প্রকাশ। আত্মাতে হেরিলে মোরে যোগ সিদ্ধ হয়, যোগীর আনন্দ তাহি সদা উপজয়। জননীর মাঞ্ছা বড় লোভিবার জ্ঞান, আধ্যাত্মিক বিদ্যা তারে করিব হে দান। সমপিয়া নিজ কার্যে দেহতে জীব, এই জ্ঞানে গুরুজনে সদা দেখা দিব। এইভাবে উপদেশ করিলাম দান, পিতা করো উপাসনা করহ প্রয়াণ। যাও যথা ইচ্ছা তব করহ সন্ন্যাস, পুরাইব মনোরথ মুক্তি অভিলাষ। এন কথা শুনি তবে ব্রহ্মারত নয়, ব্রহ্মা জ্ঞানে পুত্রে স্তব করে অতিশয়। প্রদক্ষিণ করি তার কর্দম তখন, প্রীত মনে অরণ্যেতে করেন গমন। আত্মার শরণ রই মুনি অতঃপর, অবনী তলেতে মুনি ভ্রমে নিরন্তর। বিষয়ে আসক্তি শুন হল তার মন, পরিহার করিলেন অগ্নি নিকেতন। নিরন্তর ব্রহ্মপদে মন তার রয়, অবশেষে ব্রহ্ম লাভ করে মহাশয়। অহংকার বুদ্ধি তার বিনাশ তাহার, শীত গ্রীষ্মে নাহি রহে ভেদাভেদার। প্রশান্ত সাগর সম শান্ত হল মন, বাসুদেব মন তার রহে অনুক্ষণ। রাগ দেশহীন তার হইল প্রকৃতি, ভক্তি যোগে লভিলেন ভগবতী গতি। সুবোধ রচিল গীত হরি কথা সার, কর্দমের মুক্তি কথা সাংখ্যের বিচার। ইতি কর্দম কন্যার পরিণয়, কপিলের জন্ম ও কর্দমের বনে গমন। ত্রয়োবিংশ অধ্যায়। মা তার প্রতি কপিলের উপদেশ ও সংখ্যা তত্ত্ব কথা। কহিলা সৌনক মুনি শুন সুতবর, শ্রীহরির লীলা কথা অতি মনোহর। অজন্মাহে ভব নারায়ণ জন্মেন আপনি, শিখাতে আধ্যাত্ম শাস্ত্র জ্ঞান শিরোমণি। সর্বযোগী সর্বশ্রেষ্ঠ তিনি কীর্তিমান, প্রত্যক্ষ আত্মার রূপে তার হয় জ্ঞান। তাহার চরিত্র কথা যত শুনি কানে, অতএব কিছুতে তৃপ্তি নাহি হয় প্রাণে।
ভক্তরুচি অনুরূপ কলের বর ধরি, আত্মমায়া দ্বারা কর্ম করেন শ্রীহরি। যে সকল কর্ম কথা শুনিতে বাসনা, কৃপা করি মুনিবর পুরাও কামনা। সুতগণ শুনো শুনো সৌনক সুজন, সুখের অমৃতবাণী মৈত্র বিবরণ। যে কথা জিজ্ঞাসা তুমি আধ্যাত্ম বিষয়, মিত্র বিদুরে তাহা বহুক্ষণ হয়। শুনো সেই কথা ঋষি করিয়া একমন, শুনিলে মুক্তির পদ করিবে দর্শন। মৈত্রগণ বিদুরের করিয়া সম্ভাস, শুনো বৎস আধ্যাত্মিক বচন আভাস। পিতা যবে করিলেন অরণ্য প্রয়াণ, কহিল আশ্রমে পুত্র মাতৃ সন্নিধান। বিন্দু সরোবর তীরে কর্দম কুটির, যাবেন কুমার প্রিয় নিজ জনদিন। সাধেন কুমার প্রিয় নিজ জনদীর, একদা করিয়া নির্বাহুতি সতী জ্ঞাসেন তত্ত্বকথা নিজ পুত্রপতি। উমার রূপতে তুমি জন্মিলে উদরে, জগৎ ব্রহ্মাণ্ড কিন্তু তোমার ভিতরে। বিধাতা কহিল মোরে হেন পরিচয়, জ্ঞান বিস্তারিতে তব জনম নিশ্চয়। কেমনে করিব তোমা পুত্র সম্বোধন, প্রভু তুমি নমিয়া তোমা করিয়া চরণ। যবে তব পিতা ঋষি করেন গমন, করিলে প্রতিজ্ঞা তুমি হয় কি স্মরণ। দিবি মোরে উপদেশ তুমি জ্ঞানাধার, যাহাতে করিব আমি ধরিব আমি ঘোর সংসার। বিষয়ে কাতর মম রয়েছে অন্তর, এই হেতু সদা চিন্তা মনের ভিতর। বড় কষ্টে ধরিয়াছি উদরে তোমায়, পাব বলে মুক্তিধন যোগী যাহা যায়। শুভাদৃষ্ট বলে মম হইলে কুমার, করর শশী রূপে নাশ হৃদয় আধার। তোমা লাভ করি প্রভু পাব পরিত্রাণ, জন্মান্তরে মুক্তি পাব করি অনুমান। কি আছে তো আমার ভয়ে সংসার ভিতর, পুত্র যার ভগবান ঈশ্বর খ্যাত ঈশ্বর। অজ্ঞান আধার প্রাপ্ত জগৎ ভূষণ, ভুবন সূর্য রূপে কর পুত্র তার বিনাশন। যে জন শ্রবণ তব লয় এ চরণে, সংসার কলুষ তার বিনাশ সেক্ষণে। হেন জন তুমি হও আমার কুমার, দাও উপদেশ পুত্র জ্ঞানের বিচার। কোন বা পুরুষ হয় কিবা পরিচয়, প্রকৃতি কিবা কারে হয় বড় মহাশয়। প্রকৃতি পুরুষে কিসে হয় মায়া ভার, ইহাতে প্রকাশ হয় এ ঘর সংসার। এই প্রশ্ন করি তবে দেবাহুতি সতী, প্রসন্ন মানসে রহ চাহি পুত্রবতী। জননীর কথা শুনি কর্দম কুমার, আনন্দে প্রসন্ন হয় অতি চমৎকার। জননীরে সম্বোধিয়া সুমধুর স্বরে, কহেন বিচার করিয়া আপন অন্তরে। যা কহিলে মাতা তুমি শ্রেষ্ঠ বাণী অতি, শুনো শুনো সেই কথা কহিব সম্প্রতি। অন্তরের মায়ানাশ যে উপায় হয়, করো আগে তাহা মাতা মনে সুনিশ্চয়। প্রকৃতি পুরুষ বোধ হবে তবে পরে, বুঝাবে সংশয় যবে নেহারিবে মোরে। দুঃখ সুখ প্রাপ্তই হেন সংসার, আধ্যাত্মিক যোগ মতে বিনাশ তাহার। যেই যোগে হে জননী পূর্ণ অভ্যাস, ঘুচে যাবে সংসারের যত বিলাস। পূর্ব যুগের ঋষিগণ জিজ্ঞাসিল যবে, কহিল এ হেন শাস্ত্র তাহাদের সবে। সেই যোগ শুনো মাতা অবহিত মনে, শুনিল মায়ার নাশ হইবে এখনে। সর্বজ্ঞানাধার এতে মুক্ত হবে প্রাণী, কহিল নিশ্চয় মাত আমার এ বাণী। শুনো গো জননী এবে জ্ঞানেরও বিচার, আত্মজ্ঞান যাহে হয় এই জ্ঞানাধার। মনের বাসনা বসে আত্মবদ্ধ হয়, মনে সুক্রিয়া মতে আত্মা মুক্ত হয়। ইহাই আমার মত শুনো গো জননী, আকারে প্রকারে বুঝো যা কহিব আনি। মমতা জন্মায় মনে দেহে আপনার, তাহাতেই পণ্ডিতেরা কয় অহংকার। অহংকারে পরবশে হয়ে গুণময়, ভুলে যায় আত্মতত্ত্ব যত জীব চয়। আত্মতত্ত্ব নাশে হয় অতি অভিমান, আমার তোমার ভাব ইহাদ প্রমাণ। আমিও আমার ভাবে অগ্ন হল মন, আচরণন্দেই আত্মারাম হয় না বন্ধন। তাহাতেই সুখ দুঃখ ক্রমে বোধ হয়, সংসারের পথ যাহা কষ্ট অতিশয়। যখন হইবে জীব শূন্য অহংকার, তখন বিলোপ হবে আমিও আমার। আমিত্ব বিনাশে হবে দুঃখ ক্রমে দূর, চিত্তে মলনাশী হবে সুখ যে প্রচুর। চিত্তমল নাশে হবে জীবে আত্মজ্ঞান, প্রকৃতি রহিত হবে শাস্ত্রের প্রমাণ। সেই জ্ঞানে প্রত্যক্ষিত হবে আত্মধন, বৈরাগ্যেতে পরিপূর্ণ হবে যবে মন। বৈরাগ্য সহিত তাহে ভক্তির উদয়, নানাভাবে আত্মসৃষ্টি দেহিগণে হয়।
অতি সূক্ষ্ম সেই আত্মা হইলে দর্শন, আপনি পাইবে দেখি হস্তে মুক্তি ধন। মায়া হবে হত বীর্য দর্শনে, হীনবীর্য রজ্জু তথা অগ্নির দহনে। মনেতেই বন্ধ মোক্ষ জানিবে আপন জননী, তামা তাহার প্রমাণ পূর্বে বলিনু এখনই। একমাত্র ভক্তিযোগ সকলেরও সার, ইহা ভিন্ন পদ নাই জ্ঞান লোভিবার। ভক্তিযোগে যোগীগণ ব্রহ্মপদ লাভ করে, দ্বিতীয় নাহিক পথ জ্ঞান লাভ তরে। সাধু সহবাসে মাত উপজয় জ্ঞান, তাহাতেই ভক্তি লাভ শাস্ত্রের প্রমাণ। সেই জীব দয়াবান সকল উপর, সর্বজীবে সমভাব সদা সকাতর। শত্রুহীন গুণ সত্যগুণী অতি নম্রতম, এ জগতে নাহি আর সাধু তার সম। সংসারের অনেক তাপ পীড়ার কারণ, দুঃখ ভোগ তাহে করে কর্মজীবগণ। না আসিবারে সেই তাপ যত জ্ঞানবান, মম স্মৃতি হৃদয়তে করে বিদ্যমান। মম লীলা কথা তারা শুনয় যতনে, মম প্রতি দৃঢ় ভক্তি করে মনে মনে। সেই মন মম ভাব জানিবারে চায়, উচিত সাধুর সঙ্গ তাদেরও নিশ্চয়। এই জনে তব ইচ্ছা মোরে জানিবার, সাধু সঙ্গ সেই হেতু উচিত তোমার। সাধু আলাপনে হবে মম প্রতি জ্ঞান, তাহি আত্মানন্দ হবে শাস্ত্রের প্রমাণ। মম লীলা কথা শুনি সুদিবে হৃদয়, তাহাতে অবিদ্যা নাশ সহজেই হয়। অবিদ্যা হইল না শ্রদ্ধা উপজয়, শ্রদ্ধা পরে অনুরাগ হইবে নিশ্চয়। অনুরাগ ভরে ভক্তি অবশ্যই হয়, এমতে ভক্তির ভাব কহিনু তোমায়। ভক্তি যোগে ক্রমে সাধু করি মোরে ধ্যান, মম লীলা শুনি সুস্থ হরে নিজ প্রাণ। সংসারেরও সব সুখ দিয়া জলাঞ্জলি, মম দেখা পাবে বলি হয় কুতূহলী। ভক্তি যুগে জীব শুদ্ধ হইয়া তখন, যোগ মার্গ ক্রমে ক্রমে করে গ্রহণ। যোগেতে করিয়া চিত্ত একাগ্রতে স্থির, তাহাতে বিনাশ পুনঃ হইবে প্রকৃতির গুণ তাহে। নাচে হয় শুভ দুবর, আপনি পাইবে জ্ঞান তবে নিরন্তর। যোগ বলে জ্ঞান দ্বারা ভক্তি সহকারে, এই জন জীবগণ হেরিবে আমারে। এই দেহে জীবগণ হেরিবে আমারে, ছয় কোষে এই দেহ হয়েছে নির্মিত। তন্মধ্যে বিরাজ কর হইবে দর্শিত। আত্মার প্রত্যক্ষে মুখ্য মহাসিদ্ধি হয়, ভবজ্বালা সেইভাবে বিনষ্ট নিশ্চয়। ভক্তি জ্ঞান দুইভাবে মোর দর্শন, ভক্তি যোগে দেহ শুদ্ধ জ্ঞানে শুদ্ধ মন। মন শুদ্ধ হলে দেহি পাবে আত্মজ্ঞান, সেই জ্ঞান মাঝে আমি শাস্ত্রের প্রমাণ। অতএব বুঝি মাত করো আচরণ, যে মতে করিতে পারে মম দর্শন। এত বলি জননী রে প্রভু হন শির, জননী কহিলা পরে বচন গভীর। সুবোধ কহিলা গীত হরি কথা সার, শুনিলে বিনষ্ট হবে যত পাপ ও ভার। এটি মাতার প্রতি কপিলের উপদেশ ও সংখ্যাতত্ত্ব কথা। আজ এই পর্যন্তই। আগামী পর্বে কপিল কর্তৃক ভক্তি বিষয়ক সামান্য উপদেশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।